আজ ভাগবতের পুরাঞ্জন উপাখ্যানে শুরু করছি। প্রাচীনকালে পুরঞ্জন নামে এক মহা যশস্বী রাজা ছিলেন। সেই রাজা পুরঞ্জন নিজের বাসযোগ্য স্থানের সন্ধানেই সমস্ত পৃথিবীতে ঘুরেছিলেন, কিন্তু কোথাও তার যথাযোগ্য স্থান তিনি পাননি। না পেয়ে তিনি কিঞ্চিত উদাস মনা হয়ে পড়লেন। তিনি ভূতলে যত পুরী দেখলেন, কোনোটি তার উপযোগী বলে মনে হলো না। শেষে একদিন তিনি হিমালয় পর্বতের দক্ষিণে সানুদেশে কর্মভূমি ভারতবর্ষের এক নবোদ্ধারযুক্ত নগর দেখতে পেলেন। সেই নগরটি সর্বপ্রকার সুলক্ষণযুক্ত ছিল। এই নগরের চারিদিকে প্রাচীর এবং উপবন, অট্টালিকা, পরীক্ষা, গবাক্ষ তোরণ, স্বর্ণ, রৌপ্য, লৌহ নির্মিত শিখর সমন্বিত বহু সংখ্যক গৃহ নগরটিতে পরিব্যাপ্ত ছিল। সেখানে বিভিন্ন স্থানে সভাগৃহ, রাজপথ, ক্রীড়াভবন, দোকান, বাজার, বিভিন্ন জিনিস শোভা পাচ্ছিল। সেই নগরের বাইরে দিব্য বৃক্ষ লতাপূর্ণ একটি সুন্দর উপবন ছিল। তার মধ্যে ছিল একটি সরোবর। তার চারদিকে বহুবিধ পাখি কলরব করছিল, ভ্রমরেরা গুঞ্জন করছিল। সেখানকার বন্য পশুও মুনিজনচিত অহিংসব্রত গ্রহণ করায় কোনো প্রাণীরই কোনো ভয় বা কষ্টের সম্ভাবনা ছিল না। সেখানকার কোকিল কুজনে পথিকরা মনে করত যেন সেই উপবনভূমি তাদের বিশ্রামের জন্য আহ্বান জানাচ্ছে। সেই আশ্চর্য উপবনে বিচরণ করতে করতে রাজা পুরঞ্জন এক পরমা সুন্দরী নারীকে দেখতে পেলেন, যিনি দৈবক্রমেই সেখানে এসে পড়েছিলেন। সেই স্ত্রীলোকটির দ্বারপাল এক পঞ্চফণাযুক্ত সাপ সঙ্গে থেকে তাকে সব দিক থেকে রক্ষা করছিল। নবযৌবন শালিনী সেই সুন্দরী বিবাহের জন্য উত্তম পুরুষের অন্বেষণ করছিলেন। সেই রমণী পীত বসন স্বর্ণ মেখলা পরিধান করেছিলেন। তার বিচরণকালে দুই চরণে নূপুর ঝঙ্কৃত হচ্ছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন সাক্ষাৎ কোনো দেবী সেখানে আগমন করেছেন। পুরঞ্জন মধুর বচনে তাকে বললেন, কমল দললোচনে, তুমি কে? কার কন্যা? হে সাধ্বী, কোথা হতেই বা তুমি এখানে এসেছো প্রিয়া? এই নগর প্রান্তে তুমি কি কোনো বিশেষ কাজ সম্পাদন করতে চাও? তবে আমায় বলো। তোমার চরণ ভূমি স্পর্শ করে রয়েছে, অতএব তুমি কোনো মানবীই হবে। সেক্ষেত্রে তুমি এই পুরীকে অলংকৃত করে আমার সঙ্গে বাস করো। আমি একজন মহাবীর, বহু কর্ম সম্পাদনের কৃতিত্ব আমার রয়েছে, কিন্তু আজ তোমার কটাক্ষ আমার মনকে বিবশ করে ফেলেছে। তোমার সলজ্জ ভাবমধুর স্মিত হাস্য ভ্রুবিলাসের ইঙ্গিতে যেন পরিচালিত হয়ে এই প্রবল কামদেব আমায় নিতান্ত পীড়া দিচ্ছেন। অতএব হে সুন্দরী, তুমি আমার প্রতি দয়া করো। আজ এটুকুই থাকলো। হরে কৃষ্ণ, জয় রাধে।